হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল পুরান রিকন্ডিশন এসি পাওয়া যায়। এখানে ইনভার্টার, নন ইনভার্টার বিভিন্ন ধরনের এসি আছে। এইখানে সব ধরনের এসি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর, ঢাকা উদ্যান। তো এগুলি হলো 24 সালের কালেকশন, গরমের জন্য মেইনলি কালেক্ট করা। তো গরম তো চলে আসছে, যাদের এসির প্রয়োজন তারা আমাদের থেকে 1 টন, 1.5 টন, 2 টন এসি বিভিন্ন প্রাইসে নিতে পারবেন। আমাদের 1 টন এসি 15,000 থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে আছে, এবং 1.5 টন এসি আপাতত 18,000 থেকে 25,000 বা 30,000-এর মধ্যে আছে। 30-32 এই ধরনের প্রাইসের মধ্যে পেয়ে যাবেন 1.5 টনের এসি। আর 2 টনের এসি আমাদের কাছে 27, 26 বা 30, 32, 35 এই ধরনের প্রাইসে পাবেন। আর ইনভার্টার এসিগুলি প্রাইস সাধারণত 1 টনের ক্ষেত্রে 25,000 টাকার মধ্যে হবে, আর 1.5 টনের ক্ষেত্রে 30, 32, 35 এরকম হইতে পারে। 2 টনে হয়তো আরও বেশি, 40, 45 এই ধরনের হবে। তো চলুন আপনাদের একটা একটা করে এসিগুলি দেখাই। তো প্রথমে এইটা আছে, এটা শার্প জেটেক ইনভার্টার। এইটা গ্যাস লোড করা আছে, ইনডোর আউটডোর বেস প্লেট রিমোট পাবেন সাথে। এটা খুব ভালো এসি, জাপানি। এটা সার্কিটের কাজ আমরা করছি, বাকি সবই অরিজিনাল। এটা 30,000 রাখা যাবে। আর এখানে আছে ওয়ালটন 2 টনের আয়োনাইজার মডেলটা, এটা রাখা যাবে 35,000, অ্যাঙ্গেল পাইপ সহ সব আছে। আর এখানে হায়ার আছে 1 টনের অ্যাঙ্গেল পাইপ গ্যাস সহ 22,000 টাকা। আর এখানে একটা এলজি ইনভার্টার আছে, মিরর করা, ব্ল্যাক মিরর করা, খুব সুন্দর এলজি ইনভার্টার। এইটা রাখা যাবে 30,000, সাথে কপার পাইপ আছে। আর এখানে আছে ক্যারিয়ার 1.5 টনের এসি, এনার্জি সেভিং। এইটা রাখা যাবে 26,000, অ্যাঙ্গেল পাইপ সহ। এখানে গ্রি 1.5 টনের আছে, এইটা রাখা যাবে 25,000, অ্যাঙ্গেল পাইপ নাই এটার সাথে। জেনারেলটা রাখা যাবে 32,000। এখানে এলজি আছে বামে, আর এখানে গ্রি আছে 1 টনের, দুইটাই 1 টনের। এলজিটা রাখা যাবে 16,000, আর গ্রিটা রাখা যাবে 20,000। আর এখানে একটা ওয়ালটন আছে 1.5 টনের, এটাও খুব ভালো এসি, রিপেয়ার হয়নি এখনো। এটা রাখা যাবে 26,000, অ্যাঙ্গেল পাইপ সহ। আর এইখানে সিঙ্গার 1 টনের আছে, অ্যাঙ্গেল পাইপ সহ 20,000 টাকায়। এখানে ওয়ালটন 1 টনের আছে, অ্যাঙ্গেল সহ 20,000 টাকায়। এখানে ওয়ার্লপুল এসি আছে, ওয়ার্লপুল 1.5 টনের, এটা রাখা যাবে 26,000। আর এখানে এলজি আছে 1.5 টনের, এইটা রাখা যাবে 24,000। এখানে ওয়ালটন ইনভার্টার আছে, ওয়ালটন ইনভার্টার 1.5 টনের, এটা রাখা যাবে 32,000। আর এখানে খুব ফেমাস মডেল আছে জেনারেলের, স্প্লিট এসির প্রথম মডেলটা, এই যে কাউরা মডেল বলে, 2 টনের। যারা এসি চিনে এই মডেলটা খুব পছন্দ করে। এটা অ্যাঙ্গেল পাইপ সহ 35,000 টাকা রাখা যাবে। কম্প্রেসরের গ্যারান্টি এটায় 1 মাসের থাকবে আমাদের পক্ষ থেকে। অ্যাঙ্গেল পাইপ সহ 35,000 টাকা, জেনারেল কাউরা মডেল। আর এখানে আছে হায়ার 1 টনের, এইটা অ্যাঙ্গেল পাইপ গ্যাস কিছুই নাই, সাথে ইনডোর আউটডোর বেস প্লেট রিমোট এগুলি পাবেন। শুধু গ্যাস লোড করে নিতে হবে লাগানোর পরে মিস্ত্রি দিয়ে। এইটা 18,000 টাকা রাখা যাবে। আর এখানে হায়ার সেম জিনিস, সেম মডেল 1 টনের, এইটা 22,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ গ্যাস আছে 22,000 টাকায়। আর এইখানে একটা ওয়ালটন আছে, এটা পাইপ আছে, গ্যাস লক করা আছে, এটা 20,000 টাকা রাখা যাবে। ওয়ালটন 1 টনের, এটাও রিপেয়ার হয়নি, ভালো এসি। ওয়ালটনের এসি ভালোই। এখানে জেনারেল আছে 1 টনের, 1টা, 2টা আর ওই 3টা, এই 3টা জেনারেল আছে। এইটা রাখা যাবে 24,000, আর এই মডেলগুলা 22,000 করে রাখা যাবে, এইটা ওইটা। আর এখানে জেনারেল 1.5 টনের আছে, এখানেও একটা 1.5 টনের আছে, আবার এখানেও একটা 1.5 টনের আছে। এগুলি 34,000 করে। আর কেউ যদি নিতে চান, আসলে কথাবার্তা ভালো হইলে, মিললে, তখন কিছু যতটুকু পারবো কমানোর চেষ্টা করব।
এখানে ট্রান্সটেক আছে 2 টনের 35,000 টাকা। ট্রান্সটেক সেম মডেল 1.5 টনেরও আছে আমাদের কাছে, ওইটা পড়বে 30,000 টাকা পাইপ সহ। এই 2 টনেরটার সাথে পাইপ নাই। আর এখানে আছে একটা এলজি, এটা 20,000 টাকা, এলজি 1.5 টনের। এখানে গ্রি আছে 1.5 টনের, এইটা 28,000 টাকা। আর এইখানে একটা ওয়ালটন আছে, এটা পাইপ আছে, গ্যাস লক করা আছে, 20,000 টাকা। ওইখানে হায়ার আছে, হায়ার 1 টন, ওইটাও 20,000 টাকা, গ্যাস আছে। আর ওয়ালটন ওইটা 25,000 টাকা, ওয়ালটন 1.5 টনের। আর এদিকে একটা ইকো প্লাস আছে, ইকো প্লাস এসি, ইকো প্লাসটা রাখা যাবে 18,000, গ্যাস নাই, অ্যাঙ্গেল পাইপ নাই। আর ওইখানে হায়ার শেষে 1.5 টনের আছে একটা, এই যে এই মডেলটা, এই সেম মডেল 1 টন আমাদের কাছে আছে। আর এইটা হচ্ছে 1.5 টনের হায়ার, 1.5 টনের হায়ারটা 27,000 টাকা। মিডিয়া 1 টনের আছে, এটা 18,000 টাকা, গ্যাস ভরতে হবে, ইনডোর আউটডোর বেস প্লেট রিমোট পাবেন। আর হায়ার 1 টন, গ্যাস আছে, পাইপ আছে, এইটা রাখা যাবে 16,000 টাকা। আর টেকনো আছে, খুব ভালো এসি, নতুন ব্র্যান্ড বাট ভালো, এইটা 32,000, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লক করা আছে। গ্রি এটা রাখা যাবে অ্যাঙ্গেল পাইপ সহ, 30,000 টাকা রাখা যাবে লাস্ট। আর ওয়ালটন 1.5 টনের এইখানে 2টা আছে, আরও আছে, এটা রাখা যাবে 27,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ। আর এখানে একটা মিডিয়া আছে 2 টনের, মিডিয়া 2 টনের, ইনডোর, খুব ফ্রেশ, খুব সুন্দর, দেখলেই পছন্দ হবে যে মিডিয়া। এইটা 2 টনের এসি, রাখা যাবে 30,000 টাকা। আর এখানে একটা স্যামসাং ইনভার্টার আছে, স্যামসাং ইনভার্টারটা 25,000 টাকা, খুব সুন্দর এসি, ভালো এসি, বিদ্যুৎ সাশ্রয়ী। তো কেউ যদি এসি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, ব্লক সিতে। আর যদি কেউ এসিগুলি পছন্দ হয় দ্রুত নিয়ে নেন, গরম চলে আসছে, এখনই নেওয়ার সময়, পরে আমরা হয়তো বেশি দামে কিনতে হবে, বেশি দামে বিক্রি করতে হবে। তাই বুদ্ধিমান যারা, তারা এখনই নিয়ে নেবেন এসি, এগুলো আশা করি।